তাহলে আমরা কয়টা পেলাম? তিনটা পেলাম। একটা হলো নার্কোটিক অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, নন নার্কোটিক অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, আর হলো সিডেটিভ অ্যান্টিহিস্টামিন অ্যান্টিটুসিভ। সিডেটিভ অ্যান্টিহিস্টামিন কথাটা উল্লেখ করা লাগবে। সিডেটিভ অ্যান্টিহিস্টামিন অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, আর একটা হলো আদার্স অ্যান্টিহিস্টামিন কফ ড্রাগ। না, কোনো সমস্যা নেই। আপনি যেটা যেভাবে দেন সুবিধা, আপনার সুবিধা, আপনি যেন নিজে বোঝেন আর যেন এটা বুঝাতে পারেন, যে খাতা কাটবে তাকে যেন বুঝাতে পারেন। আচ্ছা, এখন এই আদার্সের উদাহরণ হলো ইউক্যালিপটাস। একটা ইয়ে আছে ইউক্যালিপটাস। এই ইউক্যালিপটাস গাছের এটা যদি ইনহেল করা হয়, এটা যদি মানে ঘ্রাণ নেওয়া হয়, তাহলে এটা কিন্তু ব্রেনের কফ সেন্টারে গিয়ে পৌঁছে, ওই কফ সেন্টারে কাজ করে এবং কফের ফ্রিকোয়েন্সিটা কমায়। বোঝা গেছে? দেখা যাচ্ছে না? আচ্ছা, তাহলে ইউক্যালিপটাস ইনহেলেশন। এগুলো আয়ুর্বেদিতে ইউজ করে। এই যে ইউক্যালিপটাস গাছের এগুলো আয়ুর্বেদিতে ইউজ করে। এখন হলো যে এই অ্যান্টিটুসিভ কফ ড্রাগ আমি কখন দেব? দেখেন, অ্যান্টিটুসিভ কফ ড্রাগ হলো যখন সারাদিন কাশতেছে, কাশের কোনো কমতি নেই, খালি কাশতেছে, তখন আমি কি করব? কাশের ফ্রিকোয়েন্সিটা কিন্তু কমাতে হবে, কাশ রাখতে হবে, একবারে টোটালি অফ করে দেওয়া যাবে না। কারণ অফ করে দিলে ওই ভিতরের বর্জ্য পদার্থগুলো কীভাবে বাইর করে দেবে? রেসপিরেটরি সিস্টেমের যে বর্জ্য পদার্থগুলো বের করে দেবে তো হলো কাশির মাধ্যমে, অর্থাৎ দোয়ার থেকে, তাই না? সেই জন্য কাশির ফ্রিকোয়েন্সিও কমাতে হবে, একদম বন্ধ করবো না। আর এই উদ্দেশ্যেই দেবো হলো কোনগুলো দেবো? অ্যান্টিটুসিভ কফ ড্রাগ। আর তার মধ্যে কোনগুলো দেবো? নার্কোটিকগুলো না, নার্কোটিকগুলো দেবো না, আমি ফার্মেসিতেই রাখবো না। এগুলো বিভিন্নভাবে বিভিন্নজন ব্রোকার হিসেবে আসবে, ভাই এটা কাশির খুবই ভালো ওষুধ, আপনি চালান, আপনি রেখে দিচ্ছেন, আপনি জানেন না, দেখবেন আইনের লোক এসে আপনার এটা জরিমানা করছে। এই ধরনের বিপদে যেন করেন না, না জানার কারণে আপনাকে দিয়ে দেবে কফ সিরাপ হিসাবে। আপনি পরে দেখবেন এর ভিতরে কি আছে। একটা ঔষধ বিক্রি করবেন, ঔষধের নীতিমালার ভিতরে যে জিনিসটা, যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু ঔষধ কোম্পানিগুলোকে একটা নিয়ম করে দিচ্ছে, সেটা হলো আপনি যে ওষুধটা বাজারজাত করবেন সেটার সম্পূর্ণ নিয়মকানুনগুলো ওই ইয়েতে লিখবেন। কি যেন একটা লিফলেট থাকে, ইনসার্ট বলা হয় একটা, হ্যাঁ ইনসার্ট, ওই যে বোতলের ভিতরে থাকে, হ্যাঁ, বা প্যাকেট বক্সের ভিতরে থাকে, ওই ইনসার্টে করবেন। প্রথমেই লেখা থাকবে কম্পোজিশন, এর ভিতরে কি আছে। আমি যদি দেখি যে ফেন্সিডিল আছে, কোডেইন আছে, তাহলে বুঝবো যে এটা হলো, এটা চলবে না, এটা অবৈধ, এটা আমার বিক্রির কোনো বৈধতা নাই। বোঝা গেছে? আর এগুলো বিক্রির বৈধতা আছে, এগুলো আপনি বিক্রি করতে পারেন। তার মধ্যে কোনটা বেশি চলে? নন নার্কোটিক অ্যান্টিটুসিভ কফ ড্রাগ। আর তাহলে আমি সিডেটিভ অ্যান্টিটুসিভ কার জন্য? এটারও কিছু জায়গা আছে। সারাদিন কাশতেছে, রাতেও কাশতেছে, কোনো ঘুম ধরতেছে না চোখে, তাকে দিবেন হলো সিডেটিভ অ্যান্টিহিস্টামিন অ্যান্টিটুসিভ কফ ড্রাগ। বোঝা গেছে? সেটার নাম কি? ডেক্সট্রোমেথরফেন। ডেক্সট্রোমেথরফেন, একদম নামটা মুখস্থ করবেন, ডেক্সট্রোমেথরফেন। হ্যাঁ, প্রথমটার উদাহরণ হলো ফেন্সিডিল, কোডেইন, আর এটা হলো ডেক্সট্রোমেথরফেন, এটা চালাবো বেশি। আর একটা হলো ক্লোরফেনিরামিন মেলিয়েট, এটা হলো একটা অ্যান্টিহিস্টামিন এবং সিডেটিভ অ্যান্টিহিস্টামিন, এটাও অ্যান্টিটুসিভ হিসাবে কাজ করে।
আচ্ছা এটা কখন চালাবো? যখন দেখবো কাশিও প্রচুর পরিমাণে আছে, আবার ঘুমও নাই তার চোখে, তাদেরকে দেবো হলো অ্যান্টিটুসিভ, অ্যান্টিহিস্টামিন, সিডেটিভ, অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিটুসিভ কফ ড্রাগ দেবো। ঠিক আছে, এই গেল দুটো গ্রুপ, তিনটে গ্রুপ গেল। আর একটা হলো আদার্স, হলো কি ওই যে ইউক্যালিপটাস, ওগুলো বেশি একটা পাওয়া যায় না। এবার জানো হলো এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। দেখেন 2 নম্বরে পড়াইছি তিনটে গ্রুপ করি নাই, একটা গ্রুপ হলো অ্যান্টিটুসিভ, এটাই বড় গ্রুপ। এবার 2 নম্বর হলো এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ, তাহলে যে সকল ড্রাগ মনে আছে বলেন তো, এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ কাকে বলে? যে সকল কফ ড্রাগ না, সেটা তো অ্যান্টিটুসিভ না, অ্যান্টিটুসিভ হ্যাঁ ব্রেনের কফ সেন্টারে কাজ করে। আর এটা হলো ইয়ে থেকে ব্রঙ্কাসের ক্ষরণ ঘটায়। হ্যাঁ, ব্রঙ্কাস ব্রঙ্কিয়াল ওয়ালের ক্ষরণ ঘটায়। তাহলে যে সকল ড্রাগ ব্রঙ্কিয়াল ওয়ালের ক্ষরণ বৃদ্ধি করে তাদেরকে বলা হয় এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। আচ্ছা, যেমন এটা সবচেয়ে বেশি চলে গুয়াইফেনিসিন। গুয়াইফেনিসিন, গুয়াই GUAI, গুয়াই PACANESIN, গুয়াইফেনিসিন। গুয়াইফেনিসিন, এই গুয়াইফেনিসিনটা হলো একটা এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। এটা হলো খাইলে ক্ষরণ বৃদ্ধি করে। ক্লোরোফেনিরামিন, হ্যাঁ এই যেগুলো ইউরোপীয় ব্র্যান্ড নেই না, না ওটা একটা জেনেরিক নেম। আর ব্র্যান্ড নেম হলো হিস্টেসিন, তারপরে পিরিটন, হ্যাঁ এগুলো হলো ব্র্যান্ড নেম। আর হিস্টাডিল এগুলো হলো ব্র্যান্ড নেম। ঠিক আছে, এটা হলো জেনেরিক নেম কিন্তু গুয়াইফেনিসিন। আচ্ছা, ফার্মেসি দেওয়ার সাথে সাথে আপনি ওষুধ পাওয়ার সাথে সাথে কি করবেন? প্রথম কাজটা কি হয় যে এটার ভিতরে কি আছে সেই জিনিসটা দেখা, এই কাজটা প্রথম। তাহলেই আপনি চিনতে পারবেন যে এটা তো আমি পড়ছি, এটা তো এই ড্রাগ। পড়ার সাথেই বুঝবেন যে একটা ডাইক্লোফেনাক পেলেন, দেখা আছে এই 3 ট্যাবলেট ডাইক্লোফেনাক, তাহলে এটা কিসের? ব্যথার বোঝাই গেল, এটা ব্যথার ওষুধ। আস্তে আস্তে সমস্ত ফিচারটা বেশি উঠলো। যেমন হলো গুয়াইফেনিসিন। এখন এই এটা কাকে দেব? আসছে কিন্তু কোনো কিছুই আসে না, ড্রাই কফ। হ্যাঁ, ইন্ডিকেশন হলো ড্রাই কফ। তাহলে ইন্ডিকেশন মানে কি? নির্দেশনা। ইন্ডিকেশন লেখেন ড্রাই কফ। শুষ্ক কাশি তাদের, তাদেরকে আমরা এটা দেবো। এবার আর একটা আসি গুয়াইফেনিসিন, এই কি যেমন ডেলভাসিন, হ্যাঁ এই জাতীয় গুয়াইফেনিসিন। হ্যাঁ, গুয়াইফেনিসিনটা আলাদাভাবে কি নামে আছে জানেন? নাই তুস্কা ছিল না, তুস্কা। ওই তুস্কার ভিতরে গুয়াইফেনিসিন আছে, ওই তুস্কার ভিতরে ট্রিপোলিডিন আছে, আর ওই তুস্কার ভিতরে আরেকটা ওই গুয়াইফেনিসিন, ট্রিপোলিডিন, আর একটা হলো সিডোএপিড্রিন। এই তিনটা জিনিস কম্পোনেন্ট ছিল। সিন জাতীয় যেটা যেমন অ্যালবাসিন, আর কি জানে সিন আছে দেখছিলাম, এরকম কাশির ওষুধ। কাশির ওষুধ না, দেখার লাগবে এটা কি। অ্যালবাসিন এটা ওই হামদর্দ, হামদর্দ না, হামদর্দের এগুলো হামদর্দের ইয়ে করা যায়। এটা হলো ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট। হামদর্দ হলো ইউনাইটেড কোম্পানি। মিউকোলাইটিক কফ ড্রাগ, মিউকোলাইটিক হলো যে সকল, মনে আছে নাকি? মনে আছে নাকি বলছি তো একবার সামারি। মিউকোলাইটিক কফ ড্রাগ কোনগুলো?
যে সকল কফ ড্রাগ মিউকাসের হ্যাঁ মিউকাস থেকে কি করে, মিউকাসকে তরল করে দেয়, গাঢ় মিউকাসকে তরল করে দেয়, অর্থাৎ মিউকাসের কনসেন্ট্রেশন কমায় দেয়। বোঝা গেছে? হ্যাঁ, মিউকাসের কনসেন্ট্রেশন কমায় দেয়। আর আমি সহজ বাংলায় বুঝবো হলো গাঢ় মিউকাসকে তরল করে দেয়। বোঝা গেছে? যে সকল কফ ড্রাগ গাঢ় মিউকাসকে পাতলা করে দেয়, অর্থাৎ মিউকাসের ঘনত্ব কমায়। তাদেরকে মিউকোলাইটিক কফ ড্রাগ বলে। যেমন এটা কিন্তু খুবই চলে। একটা হলো ব্রোমোহেক্সিন, আর অ্যাম্ব্রোক্সল। এই দুটোই চলে, ব্রোমোহেক্সিন আর অ্যাম্ব্রোক্সল। অ্যাম্ব্রোক্সলটা বেশি চলে। এই ব্রোমোহেক্সিনকেই আর একটু মডিফাই করে করতে হলে অ্যাম্ব্রোক্সল, তাতে ওঠাচ্ছে। এটা কিন্তু ভালো। এখন এই দুটো কিন্তু জেনেরিক নেম। ট্রেড নেম হলো মিউকোলিট, এটার কি আছে মিউকোলিট, আর এটার নাম হলো অ্যাম্ব্রোক্সল আছে, অ্যাম্বোলিট আছে, আর এটা মিউকোলিট। আর কি যেন নাম, ব্রোডিল আছে। হ্যাঁ ব্রোডিল, ব্রোডিল। হ্যাঁ ব্রোডিল না, ব্রোডিলে কি আছে মনে নেই না। ট্রেড নেমগুলো আমাদের খুব একটা বেশি ইয়ে থাকে না। তাহলে ব্রোমাইসিন আর হলো অ্যাম্ব্রোক্সল, এগুলো কি ওষুধ? এটা খেলে হ্যাঁ এখন মিউকাসটা তরল করে দেয়। এখন বলেন তো ইন্ডিকেশন কি হবে, কার ক্ষেত্রে দেব? ইন্ডিকেশন মানে নির্দেশনা, তাই না? মানে কার ক্ষেত্রে দেব এটা? ইন্ডিকেশন যা ওই যে কাশি হয়, হ্যাঁ, প্রোডাক্টিভ কফ। আর কফের ইয়েটা হলো ঘন কফ, প্রোডাক্টিভ ঘন কফ। ঠিক আছে? অর্থাৎ কাশির সাথে ঘন বা আঠালো লেখেন, আঠালো। এই আঠালো যদি থাকে ওটা ঘনর কারণে আঠালো হয়। ঘন বা আঠালো সিলেস্টার। সিলেস্টার সিলেস্টারকে বলা হয় স্পুটাম। স্পুটাম এখানে স্পুটাম বলে সিলেস্টার। হয়েছে না? এখন দেখেন এখান থেকে কিন্তু 4-5টা প্রশ্ন থাকে। হ্যাঁ, যে কফ কি, হুইজ কি, কফ কি, ডিফাইন হুইজ এন্ড কফ। হুইজ বুঝছেন? হুইজ হলো আপার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করে দেওয়ার যে বায়োলজিক্যাল মেকানিজম। বায়োলজিক্যাল মেকানিজম হলো একটা জৈবিক প্রক্রিয়া। ঠিক আছে? এটা আমার কিছু কারণ, এটা জীবগতভাবে এটা দিয়ে দিছে আল্লাহ পাকে। তাহলে ওই প্রক্রিয়াটাকে বলা হলো হুইজ বা কফ। আর লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করে দেওয়ার বায়োলজিক্যাল মেকানিজমকে বলা হলো কফ। ওটা হলো হুইজ, হাঁচি। আর এটা হলো কফ বা কাশি। গেল। এবার হলো কফ ড্রাগ কি? কফ ড্রাগগুলোকে কয় ভাগে ভাগ করা হয়, এটা একটা প্রশ্ন। কফ ড্রাগগুলো যে সকল ড্রাগ কফের চিকিৎসায় ব্যবহৃত হয়, কাশির চিকিৎসায় ব্যবহৃত হয়, তাদেরকে বলা হয় কফ ড্রাগ। আচ্ছা, কফ ড্রাগগুলো 3 ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, মিউকোলাইটিক কফ ড্রাগ, আর একটা হলো এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। শেষ। এবার হলো অ্যান্টিটুসিভ কফ ড্রাগ কাকে বলে? অ্যান্টিটুসিভ কফ ড্রাগগুলোর শ্রেণীবিন্যাস করো, উদাহরণস্বরূপ। পারবেন না? তাহলে অ্যান্টিটুসিভ কফ ড্রাগগুলো হলো 4 ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো সিডেটিভ আগে না, নার্কোটিক অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, নন নার্কোটিক অ্যান্টিটুসিভ কফ ড্রাগ, তারপরে সিডেটিভ অ্যান্টিটুসিভ অ্যান্টিহিস্টামিন কফ ড্রাগ, আর একটা হলো আদার্স। শেষ। প্রত্যেকটার একটা করে উদাহরণ দেন। ওইটা হলো কোডেইন, ফেনসিডিল। তারপর একটা হলো ডেক্সট্রোমেথরফেন। গুড। হ্যাঁ, হয়তো কিছু দেন। ডেক্সট্রো 3 নম্বরটার উদাহরণ
এটা কি ধরনের? এটা হলো অ্যান্টিহিস্টামিন যেটা। হ্যাঁ, এটা হলো ক্লোরফেনিরামিন। সেই আগের যুগে যে অ্যান্টিহিস্টামিনটা চলতো এখনো চলে গ্রামের দিকে, এটা হলো ক্লোরফেনিরামিন। আচ্ছা, এটা কখন দেবো? এটার ইন্ডিকেশন হলো কাশি, প্রচুর পরিমাণে কাশিও আছে, প্লাস তার ঘুম ধরতেছে না, ঠিক আছে? এই ধরনের পেশেন্টকে দেবো অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিটুসিভ যেটা। আচ্ছা, সিডেটিভ অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিটুসিভ কফ ড্রাগ দেবো। আর আরেকটা হলো আদার্স। সেটা কি? এই যে ইউক্যালিপটাস গাছের যদি গন্ধ নেওয়া হয়, ইনহেল করা হয়, শ্বাস নেওয়া হয়, তাহলে ওইটা ব্রেনের কফ সেন্টারে কাজ করে আর কফের ফ্রিকোয়েন্সি কমায়। গেল। এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ কাকে বলে? এক্সপেক্টোরেন্ট উদাহরণ সহ লিখো, এটা 5 মার্ক। এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ হলো যে সকল ড্রাগ বা কফ ড্রাগ ব্রঙ্কাসের ক্ষরণ বৃদ্ধি করে তাদেরকে বলা হয় এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগ। আর এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগের উদাহরণ হলো, হ্যাঁ কি উদাহরণ হলো? এক্সপেক্টোরেন্ট কফ ড্রাগের উদাহরণ গুয়াইফেনিসিন। গুয়াইফেনিসিন। ইন্ডিকেশন কি? ইন্ডিকেশন কি? ইন্ডিকেশন হলো হ্যাঁ, এখানে এর সাথে কফের সাথে এখানে শ্লেষ্মা, ড্রাই কফ। ইন্ডিকেশন হলো ড্রাই কফ। হ্যাঁ, ড্রাই কফ। আচ্ছা, এবার হলো মিউকোলাইটিক কফ ড্রাগ। হ্যাঁ, মিউকোলাইটিক কফ ড্রাগ কাকে বলে? মিউকোলাইটিক কফ ড্রাগ উদাহরণ সহ বুঝিয়ে দাও। আর মিউকোলাইটিক কফ ড্রাগের ইন্ডিকেশন লেখো। তাহলে 3টা পয়েন্টই লিখবে। প্রথম হলো মিউকোলাইটিক কফ ড্রাগ কাকে বলে? যে সকল কফ ড্রাগ মিউকাসের ঘনত্ব কমায় তাদেরকে, বা স্পুটামের ঘনত্ব কমায়, স্পুটামটাই মিউকাস, তাদেরকে বলা হয় মিউকোলাইটিক কফ ড্রাগ। উদাহরণ হলো ব্রোমোহেক্সিন আর হলো অ্যামব্রক্সল, ঠিক আছে? এই দুটো ট্রেড নেম বললাম, সরি কি নাম, জেনেরিক নেম বলছি। আর ট্রেড নেম বাজারে কি পাওয়া যায়? মিউকোলিন পাওয়া যায়, আর এটা হলো অ্যামব্রক্সল পাওয়া যায়, অ্যাম্বোলিন পাওয়া যায়, ঠিক আছে? এবার হলো, এগুলো কি দেখছেন সেটা? দেখছেন না? আচ্ছা, এটা আছে কিন্তু আমার এখানে আছে। এই যে এটার মধ্যে কি আছে দেখেন। একটা ওষুধ পাওয়ার সাথেই ওখানে দেখবেন এই বড় করে লেখা থাকে, বাংলাদেশে কিন্তু বড় করে লেখা থাকে ট্রেড নেম, আর ছোট্ট করে লেখা থাকে হলো জেনেরিক নেম। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড চেনেন তো? হাইড্রোক্লোরাইড, হাইড্রোজেন এবং ক্লোরিন দিয়ে কি হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিড হয়। একটা অ্যাসিড কিন্তু দেওয়া আছে, তবে এই অ্যাসিড ঘন করে দেওয়া নাই, এটা খুবই পাতলা করে দিয়ে ইয়ে করছে, হাইড্রোক্লোরাইড। আর ইন্ডিকেশন কি? ইন্ডিকেশন হলো এটার প্রোডাক্টিভ কফ, আর কফের ইয়েটা হলো খুব ঘন, অর্থাৎ আঠালো বা ঘন কফ। হ্যাঁ, শেষ। তাহলে আমরা কফ সিরাপগুলো ক্লিয়ার হয়ে গেল।